হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল রূপসার মিষ্টি কথা। তো আজ আমি রূপসাকে নিয়ে ছাদে ঘুরতে যাব। আমাদের ছাদে অনেক ফুল গাছ আছে, তো ফুল গাছে জল দেবো আর রূপসাকে নিয়ে ঘুরতে যাব। তো রূপসা তো খুব ঘুরতে যাওয়ার জন্য খুবই আনন্দিত। তো রূপসাকে দেখো তোমরা সবাই। রূপসা ঘুরতে যাবে বলে খুবই ছটফট করছে। তো রূপসাকে নিয়ে আমরা এখন ছাদে যাব। তো রূপসাকে নিয়ে আমি এখন ছাদে যাচ্ছি, গাছে জল দেব। রূপসা ছাদে যাচ্ছে, তো খুব আনন্দ ওর। ছাদে গিয়ে গাছে জল দেবে। দেখা যাক রূপসা ছাদে গিয়ে কি করে। চলো রূপসার সোনা, ছাদে আমরা সিঁড়ি দিয়ে উঠছি, এখন এসে গিয়েছি 3তলাতে। তো আমি জুতোটা পরে নিই, নাহলে পায়ে ধুলো লাগবে। তো দেখো গাইস, আমার কাছে ছাদে কত গাছ। দেখো গাইস, কত গাছে লঙ্কা হয়ে আছে। তো এই প্রথম বাড়িটা আর দ্বিতীয় বাড়িটা হচ্ছে আমাদের। ওই যে দেখা যাচ্ছে দ্বিতীয় বাড়িটা, ওইটা হচ্ছে ভাড়া দেওয়া থাকে আমাদের। তো রূপসা কী করছে এখন দেখি। তো রূপসা তো ছাদে এসে আপেল খেতে শুরু করে দিয়েছে। ওর খুব ভালো লাগছে ছাদে এসে, তো খুব আনন্দে আপেল খাচ্ছে ছাদে বসে বসে। তো আমি গাছে জল দেবো, তাই বালতিটা ভরে নিই জল। তো গাইস, আমার গাছে জল দেওয়া কমপ্লিট। তো রূপসা এখন কেমনভাবে খেলা করছে শুধু দেখো। রূপসা এদিকে আয়, আয় বনু, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো। বদমাশি করো নি, এইদিকে এসো, এসো। তো রূপসা বাইরে আসবে বলে খুবই ছটফট করছে, কেমন ছাদে এসেছে। তো ওর অনেক বন্ধুদের দেখতে পাচ্ছে, খেলা করছে। তো বাইরে আসবে বলে ছটফট করছে। আর এসো এসো, এদিকে এসো সোনা, এদিকে এসো। তুতু এদিকে এসো, চাউনি এসো, বাইরে এসো, ছাড়বে, এসো এসো, এসো এসো। তুতু তুতু এসো, অত চেল্লাতে নেই। ওফ, সবাই ভাবে রূপসা কি শান্ত,
তো দেখেছো গাইস কেমন চেল্লাচ্ছে রূপসা। কি হয়েছে সোনা? সোনা এই দেখো মা টুকি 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 টুকি। দেখেছো গাইস খুঁকি পিপিক বলছে আমাকে। তো যাই হোক গাইস, এবার আমরা নিচে যাব। তো আমাদের গাছে জল দেওয়া তো হয়ে গিয়েছে, এবার রূপসাকে নিয়ে আমি নিচে যাব। চলো সোনা নিচে যাব এবার, আর খেলা করতে হবে না বন্ধুদের সাথে, চলো নিচে যাব। তো গাইস রূপসাকে নিয়ে এবার আমরা নিচে যাচ্ছি। তো রূপসাকে রেখে আমি দরজাটাকে লাগিয়ে দিই সাথে। তো রূপসাকে নিয়ে এবার আমরা ব্যালকনিতে যাব, নিচে দোতলায়। তো ঘরে এখন লাইটটা জ্বালা নেই, অন্ধকার হয়ে আছে পুরো। তো রূপসাকে নিয়ে ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে রূপসা একটু খেলা করুক। দেখো রূপসা কেমন চেল্লাচ্ছে। আয়ুষা আয়ুষা এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো এদিকে। ওরকম ভাবে চেল্লাচ্ছে কেন? টুকি টুকি না, এখন খেলা হচ্ছে গাইস। তো আমি আবার পরে দেখাবো রূপসাকে। এখন এই পর্যন্ত এই ভিডিওটা আমি স্টপ করছি। তো তোমরা সবাই ভালো থেকো।